হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সো আমি চলে এসেছি স্যাটারডের একটা চটপট চিকেনের রেসিপি নিয়ে। দেখে নাও, এই রেসিপিটা খুবই ভালো অ্যান্ড খুবই টেস্টি ছিল। এটা পরোটা, রুটি যে কোনোর সঙ্গে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। সো ফার্স্টে চিকেনের ব্রেস্ট নিয়ে ব্রেস্টগুলোকে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। দেন টক দইয়ের মধ্যে স্পাইসেস দিলাম, লাইক ধরো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো সব কিছু মিক্সড করে তারপরে চিকেনটা ওর মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম 10 to 15 মিনিটসের জন্য। দেন তেলের মধ্যে বাটার দিলাম, অল্প একটু বাটার, তোমরা চাইলে বাটারটা অ্যাভয়েড করতে পারো। দেন চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটাকে এবার একটু হাই ফ্লেমে রেড করে ফ্রাই করার জন্য রেখে দিলাম। দেন একটা এগ বয়েল করে নিলাম অ্যান্ড দেন ওর মধ্যে চিজ, কিছু গার্লিক অ্যান্ড নুন দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। দেন চিকেনটা সেদ্ধ হলে ওর উপরে দিয়ে এটা গরম গরম সার্ভ করলাম। খেয়ে বলো বন্ধু।